হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবারও হাজির হলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে আলোচনা করব ক্লাস 9-10 Unit-6 Lesson-2 শ্রীলঙ্কা, দ্য প্রেয়ার্স অফ দ্য ইন্ডিয়ান ওশান। শ্রীলঙ্কা ভারত মহাসাগরের মুক্তা। এই পর্যায়ে প্যাসেজের কিছু প্রয়োজনীয় ওয়ার্ড মিনিংগুলো জেনে নেই। A. Anyone visiting Sri Lanka may often hear the word Ayubuan. শ্রীলঙ্কার ভ্রমণরত যে কেউ প্রায়ই আয়ুবওয়ান শব্দটি শুনতে পাবে। This word means may you have the gift of long life. এই শব্দটির অর্থ হলো তুমি দীর্ঘজীবন লাভ করো। It is with this traditional greeting that everyone is welcomed to Sri Lanka. এটা ঐতিহ্যবাহী অভিবাদন যার মাধ্যমে প্রত্যেককে শ্রীলঙ্কায় স্বাগত জানানো হয়। শ্রীলঙ্কা ইজ variously known as শিরোদ্বীপ, Ceylon, teardrop of India, pearl of the Indian Ocean, etc. শ্রীলঙ্কার বিভিন্নভাবে পরিচিতি, যেমন শিরোদ্বীপ, শিলন, ভারতের অশ্রুফোঁটা, ভারত মহাসাগরের মুক্তা ইত্যাদি। These names reveal the richness and beauty of this আইল্যান্ড নেশন। এই নামগুলোই এই দ্বীপ দেশটির সৌন্দর্য ও সমৃদ্ধি প্রকাশ করে। Many travelers from ancient mariners and merchants to present day tourists have been attracted by the beauty of this island. অনেক ভ্রমণকারী প্রাচীন নাবিক ও সওদাগর থেকে বর্তমান দিনের পর্যটকরা পর্যন্ত এই দ্বীপ দেশের সৌন্দর্যে আকৃষ্ট হয়েছে। বলা আছে শ্রীলঙ্কা ইজ লোকেটেড ইন দ্য ইন্ডিয়ান ওশান জাস্ট অফ দ্য সাউথ ইস্টার্ন কোস্ট অফ ইন্ডিয়া। শ্রীলঙ্কা ভারতের ঠিক দক্ষিণ পূর্ব উপকূলে ভারত মহাসাগরে অবস্থিত। শেপড লাইক আ টিয়ারড্রপ, দ্য আইল্যান্ড অফ শ্রীলঙ্কা মেজার্স অ্যাবাউট 415 kilometers from north to south and about 220 kilometers from east to west, with a total land area of about 65,600 square kilometers. অশ্রুফোঁটার আকৃতির শ্রীলঙ্কা দ্বীপটি উত্তর দক্ষিণে আয়তন প্রায় 415 কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে প্রায় 220 কিলোমিটার, যার মোট আয়তন প্রায় 65,600 বর্গ কিলোমিটার। It has more than 1,340 kilometers of coastline. এর 1340 কিলোমিটারেরও বেশি উপকূল রয়েছে। সিতে বলা আছে despite its modest size, শ্রীলঙ্কা has a population of about 20 million. আকারে পরিমিত হলেও শ্রীলঙ্কার আছে প্রায় 20 মিলিয়ন জনসংখ্যা। শ্রীলঙ্কা is a multi-religious, multiracial and multilingual country. শ্রীলঙ্কা একটা বহুধর্মীয়, বহুজাতিক ও বহুভাষী দেশ। The four major ethnic groups are the Sinhalese, Sri Lankan Tamils, Indian Tamils and Sri Lankan Morongs or Muslims. চারটি প্রধান নৃতান্ত্রিক গোষ্ঠী হল সিংহলি, শ্রীলঙ্কান তামিল, ভারতীয় তামিল এবং শ্রীলঙ্কান মুর বা মুসলমান। A fifth group, the Vedas, are the original inhabitants of the island. পঞ্চম গোষ্ঠী বেদদাস হলো এই দ্বীপের মূল অধিবাসী। The ancient history of Sri Lanka is depicted in the Hindu epic, the Ramayana, and in the Mahabhamsa or the Great Chronicles. শ্রীলঙ্কার প্রাচীন ইতিহাস হিন্দু মহাকাব্য রামায়ণে বর্ণনা করা আছে এবং মহাভাষ্মা বা দ্য গ্রেট ক্রনিকল এর সাথে সম্পৃক্ত। সো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। নেক্সট একটি পার্ট নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। টিল দেন, বাই বাই।